नमस्कार जय जगन्नाथ। आज अध्याय को आपण मानक स्वागत। ओम नमो भगवते वासुदेवाय। नवतितम अध्याय वसुदेवर यज्ञ कथा 90 अध्याय ए व्यवस्था। सुख बोलंती शुद्ध मने हर से राजा सन्निधाने। श्रीशुक उवाच शृण सुमने शुद्ध चेता कृष्ण मंगल गुण गाथा। कृष्णर अष्टपाट राणी ताहांको मुखु वाक्य शुणी। कुंती गांधारी जाज्ञ सेनी माधवी सुभद्रा कामिनी। অপরে রাজপত্নী যেতে ব্রজ কামিনী গণ সাথে। কৃষ্ণ মহিমা শুনি কর্ণে অপরে যেতে বধূ জনে। পরমানন্দ বিষ্ণু ভাবে প্রেম অনুবন্ধ স্বভাবে। আনন্দে তনু পুলকিত লোচন অশ্রু জল জুত। এক আরেক মুখ চাহি কৃষ্ণ মহিমা গুণ গাই। সুখ সাগরে নিমজ্জিলে এমন্তে বিপ্রে বিজে কলে। দেখিবা অর্থে রাম হরি অনেক দূরু আশা করি। ব্যাস সহিতে ব্রহ্মা সুত চবন দেবল অসিত। বিশ্বামিত্র যে মহামুনি সঙ্গতে শতানন্দ ঘেনি। ভরদ্বাজ যে গৌতম মিলিলে শ্রী পরশুরাম। বশিষ্ঠ শিষ্যঙ্ক সহিতে গালব আদি ভৃগু যেতে। পুলস্ত্য কশ্যপ যে অত্রি মৃকণ্ড সুত বৃহস্পতি। ব্রহ্মার সুত দ্বিতত্রিত একত অঙ্গিরা সহিত। অগস্ত্য যাজ্ঞবল্ক্য মুনি অপরে বামদেব ঘেনি। ঋষিঙ্কি দেখি কিছু দূরে বেগে উঠিলে নূর্পবরে। পাণ্ডবে রাম কৃষ্ণ তুলে বিপ্রঙ্ক পাদে প্রণমিলে। বিশ্ববন্দিত মুনি গণ কৃষ্ণ নমন্তি পুণ পুণ। রাম সহিতে দামোদর পূজিলে বিপ্রঙ্ক পয়র। আসন পাদ্য অর্ঘ্য মাল্যে অনুলেপন ধূপ দেলে। সুখে বসাই মুনি গণ ধর্ম পালক নারায়ণ। যেমন্তে সবা লোকে শুনি উচ্চ বচনে চক্রপাণী। বলন্তি প্রভু ভগবান আজ জীবন মোর ধন্য। যে ফল অতি তপদাহি আজ লোভিলি তাহা মুহি। যোগেশ্বরঙ্ক দর্শন দেবঙ্কু দুর্লভ এ জাণ।
এই মধ্যে যার জন্ম অল্প তপস্যা পুণ্যহীন এহাঙ্ক দর্শন ন পাই ନିର୍ମଳ ନ କରଇ ଦେହି ଏହାଙ୍କ ମୁଖ ଦର୍ଶନ ପ୍ରଣାମ ପୁଛା ସ୍ପର୍ଶନ ଆବର ପାଦ ପୂଜା କରି ପ୍ରାଣୀ ତରନ୍ତି ଭବ ବାରି তীর্থ পুরিত পুণ্য জলে যেতে দেবতা ভূমি তলে পাষাণ মূর্তি কাভি আণে আগম নিগম প্রমাণে অনেক কালে এতারন্তি সেবা উচিতে ফল দিয়ন্তি সাধুଙ୍କୁ দেখি দৃষ্টি পথে পাপ ন রহে অন্তর্গতে অনলর বিনিশা কর নক্ষত্র মহি সর্বনীর শূন্য পবন বাক্য মন এ আদি বিষয় প্রধান এহাঙ্কু সেবতী যে নিতে শাস্ত্র পুরাণ বেদ মতে তাহাঙ্ক পাপ ন ছাড়ই সেবা উচিতে ফল পাই সাধুঙ্ক জ্ঞান বাণী শুনি মুহূর্তে সেবই যে প্রাণী সকল পাপু সে নিস্তরে ନିର୍ମଳ ବାହ୍ୟ ଅଭ୍ୟନ୍ତରେ ତ୍ରିଧାତୁ ରୂପ ଏ ଶରୀର ନିତ୍ୟ ମରଣ ଅଧିକାର ଏ ଦେହେ ଆତ୍ମବୁଦ୍ଧି ଯାର କଳତ୍ର ଆଦି ବୋଲେ ମୋର ମାଟି ପାଷାଣ ଧାତୁ ଖଣ୍ଡ ଏଣେ ନିର୍ମିତ ଦେବ ପିଣ୍ଡ ତହିଁ ଯାହାର ପୂଜା ବିଧି ଜଳେ ଯାହାର ତୀର୍ଥ ବୁଦ୍ଧି ସାଧବେ ନ କରେ ଆଦର ତାହାକୁ ବୋଲିଟି ଗୋଖର ସୁକ କହନ୍ତି ମୁନି ଜନ ଏମନ୍ତେ କୃଷ୍ଣର ବଚନ শুনি সম্ভ্রমে বিপ্রগণ চিত্তে মণিলে বুদ্ধি ছন্ন দূরধিগম্য বাক্য শুনি চঞ্চল চিতে হই তুনি ঈশ্বর বাক্যে অবধানে চিতে বিচারি দৃঢ় মনে জনসংগ্রহ অর্থে ধ্যায়ী হসি বলন্তি কৃষ্ণ চাহি মুনয় উবাচ ব্রহ্মাদি যেতে প্রজাপতি এ বিশ্ব সংসার সর্জন্তি তাঙ্ক ঈশ্বর আম্ভে হই বিষ্ণুর মায়াতন্ত্রে মোহি ভ্রমু সংসার চক্রে পড়ি নিজ নিস্তার পথ হুড়ি বিচিত্র বিষ্ণুর চেষ্টিত যেণু ভ্রমান্তি এ জগত স্বভাবে নির্বিকল্প হরি আত্মারে আত্মা মায়া করি এ বিশ্ব সর্জই পালই প্রলয় কালে সংহারই এ পুনি কর্মে বদ্ধ নহে মায়ার বলে বিশ্ব মোহে মৃত্তিকা যে সনে বিকারে বহুত নাম রূপ ধরে তেসন ঈশ্বর চরিত মায়া বিড়ম্বে বিপরীত পুণ গোবিন্দ মুখ চাহি বলন্তি শিরে কর দেই তোর
ମହିମା ଏହି ମତ ଯେଣୁ ତୋ ସର୍ଜନା ଜଗତ ତଥାପି ଖଳ ନିବାରଣ ସୁଜନ ଧର୍ମ ସମ୍ପାଦନ ନିର୍ମଳ ଦେହେ ବିଶ୍ୱବ୍ୟାପୀ ଲୀଳା ଏ ବେଦ ପଥ ସ୍ଥାପି যে সনাতন বর্ণাশ্রম তুরখু এহাঙ্কর ধর্ম যেণু তু পরম পুরুষ এজন মধ্যে তোর যশ যে ব্রহ্ম অনাদি কারণ সে তোর হৃদয় প্রমাণ স্বাধ্যায় তপ প্রাণায়ামে যাহাকু লভি অতি শ্রমে সে তোর তহু আতজাত যার প্রমাণ ব্যক্তাব্যক্ত তু সর্বশাস্ত্রঙ্ক জননী তেণু তু আত্মমায়া ঘেনী ব্রাহ্মণ কুল রক্ষা করু তু নাথ আত্মজ্ঞান গুরু ব্রাহ্মণ্য বর তোর নাম তু জাণু তোর নিজ ধাম আজ সফল আম্ভ জন্ম তপস মাধি বিদ্যা কর্ম এ দৃষ্টি শ্রবণর লাভ তো সঙ্গে বাক্য প্রিয় ভাব জীবন মোক্ষ তো নিকটে লভিলু পুণ্য তীর্থ তটে বচন তোতে ন জানই মন পাইব অবা কাহি এমন্তে কৃষ্ণ রূপ তোর নমস্তে প্রভু দামোদর স্বযোগ মায়া ছন্ন তুহি মায়া মনুষ্য রূপ বহি তু পরমাত্মা নারায়ণ নমস্তে পরম কারণ তোর সুহৃদ রাজা যেতে স্বজন বান্ধব সহিতে ভোজ যাদব বৃষ্ণি বংশে তুজে প্রকাশি অছু অংশে তোহর অঙ্গ সঙ্গে থাই এততে জানিলেটি নাহি তু আত্মা পরম ঈশ্বর মায়া পটলে অগোচর যেনে পুরুষ নিদ্রা ভোলে শয়ন শরীর নিশ্চলে অজ্ঞান ভাব মায়া তুলে আত্মাকু ন জানই ভলে তোর মায়ারে ছন্ন হই তোতে জানিবে অবা কাহি ভোনাথ তোহর চরণ আজ দেখিলু নারায়ণ যে পাদ সর্ব পাপ নাশে যোগীঙ্ক হৃদরে প্রকাশে অশেষ তীর্থ ফল সেহি যে ভজি পারে দেহ বহি উত্তম ভক্তি যোগ বলে অন্তর বাহার নিশ্চলে নিরূপী পদ্ম পাদে মতি সে তোতে পাইবে শ্রীপতি তোর ভজনে আম্ভ দেহ আম্ভঙ্কু কর অনুগ্রহ শ্রীশুক উবাচ কৃষ্ণଙ୍କୁ মাগিণ মেলাণী হরস মনে সর্বমুনি যুধিষ্ঠি বদনଙ୍କୁ চাহি ধৃতরাষ্ট্রঙ্ক আগে কহি নিজ আশ্রমକୁ গমন কল্পিলা ঋষিঙ্কর মন
ରାମ ଗୋବିନ୍ଦଙ୍କ ସମ୍ମୁଖେ ଥିଲା ଯେ ବସୁଦେବ ସୁଖେ। ଅନୁଗମନ ପ୍ରଶ୍ନ ଆସେ ମିଳିଲା ମୁନିଙ୍କର ପାଶେ। ପ୍ରଣାମ କରି ତାଙ୍କ ପାଏ ସାନନ୍ଦ ଚିତେ ବାକ୍ୟ କହେ। ବସୁଦେବ ଉବାଚ ନମସ୍ତେ ସର୍ବମୁନିବର ଶୁଣି ମା ବଚନ ମୋହର। କି କର୍ମେ କର୍ମ ଫଳ ନାଶେ ନିର୍ମଳ ଜ୍ଞାନ ସୁପ୍ରକାଶେ। জ্ঞানে অজ্ঞানে কর্ম করি বৃদ্ধ বয়সে তা সুমরি। তহিকি প্রায়শ্চিত কলে কর্ম নাশ ইটিকি ভলে। শুনি বসুদেব বচন ବୋଲନ୍ତି ବ୍ରହ୍ମାଙ୍କ ନନ୍ଦନ। ନାରଦ ଉବାଚ ହେ ମୁନି ଗଣେ ଶୁଣ ଧୀରେ ଏ ବସୁଦେବଙ୍କ ବିଚାରେ। ଚିତ୍ର ନୁହଇ ଏ ପ୍ରସନ୍ନ ଯାହାର ଗୋବିନ୍ଦ ନନ୍ଦନ। କୃଷ୍ଣଙ୍କୁ ପୁତ୍ର ପ୍ରାୟ ମଣି ଏମନ୍ତ ପ୍ରଶ୍ନ କଲା ଆଣି। ଆତ୍ମାର ଗତି ନ ଜାଣଇ ଏହାଙ୍କୁ ବିଷ୍ଣୁ ମାୟା ମୋହି। ନିକଟେ ଥିଲେ ଅନାଦର ଏହିଟି ସଂସାର ବ୍ୟବହାର। ଗଙ୍ଗା ନିକଟେ ଯେତେ ଜନେ ଅତି ପରଚେ ଅପମାନେ। ଆତ୍ମାର ଗତି ଶୁଦ୍ଧି ଅର୍ଥେ লোভে ভ্রমন্তি অন্য তীর্থে। যাহার আত্মা অনুভব কালে নুহই পরাভব। এহার সুত সে অনন্ত তথাপি বিষ্ণু মায়াগ্রস্ত। শুণ হে কৃষ্ণর মহিমা কে কহি পারে গুণ সীমা। কর্ম কষণ পরিপাক গুণ প্রবাহ ত্রয় তাপ। এণে ন লাগে যার দেহ এণু ঈশ্বর অদ্বিতীয়। প্রাণ ইন্দ্রিয় তিনি গুণ যেণু এ শরীর ভিআণ। এণে আচ্ছন্ন প্রায় দিশে আদিত্য যে শোনে আকাশে। হিম পরাগ মেঘে ছন্ন এণু মোহিত প্রাণী মন। এ অন্তে সর্বমুনি জনে চাহিব সুদেব বদনে। শুণন্তি সর্বরাজা জনে রাম গোবিন্দ সন্নিধানে। ବୋଲନ୍ତି ଶୁଣ ବସୁଦେବ ଏ ସାଧୁ ଜନଙ୍କ ସ୍ୱଭାବ। ଅଶେଷ ଯଜ୍ଞର କାରଣ ଅନାଦି ପ୍ରଭୁ ନାରାୟଣ। ତାହାଙ୍କୁ ଯଜ୍ଞ ମାର୍ଗେ ପୂଜି ତେବେ ଯେ ଚଉବର୍ଗ ଅର୍ଜି। চঞ্চল চিত শান্তি অর্থে শাস্ত্র লোচনে ধর্ম পথে। সুগম মার্গ কবি জনে দেখাইଛନ୍ତି বিদ্যমানে। এ যজ্ঞ আত্ম সুখ দেই গৃহস্থাশ্রম ধর্ম এহি। শ্রদ্ধা সহিতে শুদ্ধ চিতে যথেচ্ছা ধনে বেদ মতে। যজ্ঞ পুরুষ পূজা করি হেলে তরন্তি ভব বারি। ধন আকাঙ্ক্ষা দান যোগে পুত্র কলত্র গৃহ ভোগে। নির্বর্তায় যে জ্ঞানবন্ত সর্ব সংকল্প কালগ্রস্ত। বিচারি সকলতে জয়ী গ্রাম্য ভোগ কুন ইচ্ছই। বিপ্র ক্ষত্রিয় বশ্য পুণ
এ তিনি মধ্যে যেতে জন দেবতা ঋষি পিতৃଙ୍କର ସ୍ୱଭାବେ ଋଣୀ ଏ ଶରୀର ଏହା ନ ସୁଝି ଧର୍ମ ଛାଡ଼ି ମଲେ ନରକେ ଥାନ୍ତି ପଡ଼ି ନିର୍ମଳ ଧନେ ଯଜ୍ଞ କଲେ ଦେବତା ଋଣ ସୁଝେ ଭଲେ ବିଦ୍ୟା ପଠନ କଲେ ଜାଣ ନିଶ୍ଚେ ସୁଝନ୍ତି ଋଷି ଋଣ ପୁତ୍ର ପୌତ୍ର ଜାତ ହେଲେ ପିତୃଙ୍କ ଋଣ ସୁଝେ ଭଲେ ତୁ ଏବେ ଏବେ ନିଋଣ ମୁକ୍ତ ବିଦ୍ୟା ପଠନ ପୁତ୍ର ଜାତ ଦେବତା ଋଣ ଅଛି ତୋର ତୁ ଏବେ ସୁଖେ ଜାଗ କର ଏ ତିନି ଋଣ ତୁ ନିସ୍ତରୀ ସୁଖେ ବିହର ଯଦୁପୁରୀ ଶୁଣ ସୁମନେ ଯଦୁବୀର ନିର୍ମଳ ବଚନ ଆମ୍ଭର ପରମ ଭକ୍ତି ଭାବ ଭରି ପୂର୍ବେ ପୂଜିଲୁ ନର ହରି ଅନାଦି ପ୍ରଭୁ ଜଗନ୍ନାଥ ତୋହର ପୁତ୍ର ରୂପେ ଜାତ ଶ୍ରୀଶୁକ ଉବାଚ ବୋଲନ୍ତି ଶୁକ ମହାମୁନି ବ୍ରହ୍ମାନନ୍ଦନ ବାକ୍ୟ ଶୁଣି ସମ୍ଭ୍ରମ ଚିତେ ସୁର ବଳା ଋଷିଙ୍କ ରତି ଯେ ଭରିଲା ପ୍ରଣାମ କରି ତାଙ୍କ ପାଦେ ଯଜ୍ଞ ଆରମ୍ଭିଲା ଆନନ୍ଦେ ବେଦ ବଚନେ ମୁନି ଜନ କରନ୍ତି ଯଜ୍ଞର ବିଧାନ ଆନନ୍ଦେ ବସି କୁରୁକ୍ଷେତ୍ରେ শুদ্ধ সুবর্ণ নানা পাত্রে উত্তম কালে বেদ মতে রাম গোবিন্দଙ୍କ অগ্রতে দীক্ষিত হই বৃষ্ণিবীর ভূষিত নানা অলঙ্কার দেবকী আদি যেতে নারী বসুদেবর তুলে বরি রাজাঙ্কু অলঙ্কৃত কলে পত্নী সহিতে যজ্ঞ কালে রাজকামিনী নিজ মধ্যে সুবাস লেপন্তি আনন্দে মঙ্গল দ্রব্য করে লই মিলিলে যজ্ঞশালে যাই নানা শবদে বাদ্য বাজে নর্তকে নাচନ୍ତି সমাজে সুত মাগধ স্তুতি ভণী কিন্নরী গীত নাদ বাণী কোমল সুসঙ্গীত নাদে গাইলে গন্ধর্বে আনন্দে রূপী যে উত্তম আসনে বসি মঙ্গল বেদ স্বনে বসুদেবଙ୍କୁ মধ্যে করি সঙ্গে বসাই তার নারী বিবিধ অলঙ্কার বেশে বসুদেবর বাম পাশে বসিলে অষ্টাদশ নারী সুবর্ণ কুম্ভে তীর্থ বারি পল্লবে ঘেনি জল কণা মুনি এ করন্তি মাজনা স্বভাবে অগ্নিষ্টোম সভা মধ্যে কি পটান্তর দেবা নক্ষত্র মধ্যে জেনে শশী তেমন্ত বসুদেব দিশি বসুদেবর নারী গণে নানা ভূষণ আভরণী দিশন্তি রূপ অনুপম স্বয়ং আবৃত মৃগ চর্ম বসুদেবর বিপ্রজনে পীত বসন পরিধানে শোভাজনଙ୍କ দিব্য শোভা কিবা উপমা অবা দেবা স্বর্গে বাসব যজ্ঞ কালে মুনি এ বৃন্দারক মেলে
ଯେମନ୍ତେ ଥିଲେ ପନ୍ତି ପନ୍ତି ଋଷି ଏତେ ମନ୍ତ ଦିଶନ୍ତି ରାମ ଗୋବିନ୍ଦ ସେହି ମତେ ସଭାଜନଙ୍କ ମଧ୍ୟ ଗତେ ବନ୍ଧୁ ବାନ୍ଧବ ଜ୍ଞାତି ମେଳେ ନିଜ କାମିନୀ ସୁତ ତୁଲେ নিজ বিভূতি সঙ্গে ঘেনি বিজয়ে আনন্দ মেদিনী রাম গোবিন্দ সভা মেলে বসুদেব যে যজ্ঞ কালে বিশেষে কৃষ্ণর পিয়র দ্রব্য জ্ঞান ক্রিয়া ঈশ্বর পূজিলা অগ্নিহোত্র মন্ত্রে যে মন্ত্রে প্রাকৃত বৈকৃতে এ মন্ত্রে যজ্ঞ সমাপতে দক্ষিণা দেলে বেদ মতে বিপ্রଙ୍କୁ দেই অলঙ্কার আনন্দ মনে যদুবীর গোভূমি কন্যা মহাধন বিপ্রଙ୍କୁ দেলে তো সমন যজ্ঞ সম্পাদি পূর্ণ দিন করন্তি অবভূত স্নান নানা সুবাদ্যে বেদনাদে স্নান সারিলে রাম হ্রদে বসুদেবর নারী মানে বিবিধ অলঙ্কার ধনে গোভূমি অন্ন বস্ত্র তুলে আচার্য মাগধଙ୍କୁ দেলে এমন্তে বর্ণাশ্রমী যেতে অন্ন বসন নানা মতে পুঁজি সন্তোষ কলে মন অপরে যেতে বন্ধুজন দ্বারা তনয় পরিমাণী সন্তোষ কলে মন জানি বিদর্ভ কৌশল সহিতে পুরুষঞ্জয় আদি যেতে সভারে যেতে ঋষি ଥିଲେ সুর মানব ভূত মেলে পিতৃচাରଣ আদি জন কৃষ্ণଙ୍କୁ মাগি অনুযাନ নিজ ভুবনে সর্বে গলে এমন্তে যেতে বন্ধু ଥିଲେ আনন্দে যেতে রাজবংশী চলନ୍ତି যজ্ঞଙ୍କୁ প্রশংসী বিদুর দ্রুত রাষ্ট্র বেনি পাণ্ডব ভীষ্ম দ্রোণ ঘেনি নকুল সহদেব বেনি কুন্তি যে পাণ্ডব জননী ব্যাস নারদ মহামুনি অন্যোন্যে প্রিয় ভাব ঘেনি সুহৃদ সমূহে বান্ধব প্রিয় বচনে বসুদেব বন্ধুଙ୍କୁ আলিঙ্গন কলে অত্যন্ত প্রীতি ভাব ভরে বিচ্ছেদ বিরহ কাতরে গমিলে নিজ নিজ পুরে নন্দଙ୍କୁ গোপালଙ୍କ তুলে পূজিলা বসুদেব ভলে রাম গোবিন্দ উগ্রসেন নন্দଙ୍କୁ কলে সনমান সৌভাগ্যবন্ত বসুদেব তরিলা মনোরথানর্ব বন্ধু হৃদ ভাব ভরি আনন্দে নন্দ কর ধরি বলই বসুদেব স্নেহে ভুজ আবরি দেহে দেহে বসুদেব উবাচ ভো ভ্রাত দেখ এ জগত ঈশ্বর তন্ত্রে মোহগত অতি সুহৃদ স্নেহ পাশি সুর যোগীঙ্ক চিত্ত গ্রাসী তুম্ভে যে মিত্র স্নেহ রঙ্গে ভাবে মিলিল মোর সঙ্গে মিত্রর প্রতিফল যেতে মু তেণে নহিলি সমর্থে পর আয়ত পূর্ব কাଳ এণু ମୋ হইলা নিষ্ফଳ তুম্ভ বিষয়ে মিত্রপণ
নকলি লভিলি কষণ এবে শ্রীমদে অন্ধ হই মিত্র ভাব কুন দেখই আত্মার হিত ইচ্ছা যার রাজ সম্পদ নহু তার রাজ সম্পদে অন্ধ হই বন্ধু স্বজন ন দেখই শিশুক উবাচ এমন্তে মিত্র ভাব চিতে রোদন কলা স্নেহ গ্রস্তে সুমরি যেতে নন্দ গুণ লোতক ঝরে ঘন ঘন মিত্রর প্রিয় ভাবে নন্দ সঙ্গতে ঘেনি গোপ বৃন্দ রাম গোবিন্দ সঙ্গ পাই অনেক স্নেহ ভাব বহি আজ কর অনুকূলে নিশ্চয়ে জীব প্রাত কালে যদুঙ্ক অতি স্নেহ বসে এমন্তে গলা 3 মাসে ব্রজ সহিতে বন্ধু জনে পূজিলে বসন ভূষণী নন্দঙ্কু বসুদেব যেতে বিচারি উগ্রসেন সাথে রাম গোবিন্দ অনুমতে উদ্ধব আদি বন্ধু যেতে আদরে দেলে যেতে ধন নন্দ ঘে নিলে তো সমন কেতে হে দূরে নন্দ তুলে রাম গোবিন্দ সুখ ভোলে যাদবে স্নেহ ভরে গলে পুণ বাহুড়া বিজে কলে গোপী গোপাল নন্দ মন কৃষ্ণ চরণে করিলিন সম্ভাଳି ন পারন্তি ভলে গোবিন্দ চরণে নিশ্চলে এমন্তে গলে গোপপুর শুণ পরীক্ষ নূর্পবর বান্ধবে জানতে নিজ পুরে যাদবে গোবিন্দ বিচারে বরসা আগমন জানি রোহিণী সুত চক্রপাণী বন্ধু বান্ধব ঘেনি তুলে দ্বারকাপুরে বিজে কলে যাদবে নিজ পুরে যাই কুল বৃদ্ধঙ্ক পাশে থাই বসুদেবর যজ্ঞ কর্ম বন্ধু বান্ধব আগমন কহন্তি হর্ষিত বদনে শুনি সানন্দ সর্বজনে বলই দাস জগন্নাথ রবি গ্রহণে গোপীনাথ সুপুণ্য তীর্থে যাহা কলে সুজনে সুমরতা ভলে তুটিব ভব বন্ধ ভ্রম ন লাগে তাপত্রয় শ্রম ইতি শ্রীমদ্ভাগবতে মহাপুরাণে পরমহাস্যাং সংহিতায়াং দশম স্কন্ধে তীর্থযাত্রানুবর্ণনং নাম 90তম অধ্যায়।